বন্ধুরা স্বাগত আপনাদের সবাইকে আজকের আমাদের এই নতুন ভিডিওটিতে। প্রত্যেক দিনের মতো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এরকম একটি প্রোডাকশন কোম্পানি যেটি আপনাকে অবাক করে দেবে। নম্বর 1-এ রয়েছে কন্ডম। বন্ধুরা, এই জিনিসটি আপনি যতই মজাক করে নিন, এটি সে জিনিস যেটি আমাদের ভিতরে থাকা রোগ থেকে আমাদেরকে বাঁচায় আর আমাদের দেশের পপুলেশনটি নিয়ন্ত্রণে রাখে। আমরা সবাই জানি যে আপনারা এই তথ্যটি জানার জন্য অনেকই ইন্টারেস্টিং। এই কারণে আপনি ভিডিওটি খুবই মনোযোগ সহকারে দেখুন। এটি তৈরি করার জন্য কাচের একটি ছাঁচা ব্যবহার করা হয়, আর এর উপরে যেন কোনো ময়লা আবর্জনা না লেগে থাকে এই জন্য এটিকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হয়। আর যদি এরকমটি না করা হয় তাহলে ওই রবারের ভিতরে হোল হয়ে যেতে পারে। এবার এটিকে লিকুইড লেটেক্সের মধ্যে ডুবিয়ে দেওয়া হয়। যখন এটি ডুবে থাকে তখন এই কাচের সাঁচাটি ঘুরতে থাকে যেন এই লেটেক্স চারিদিক দিয়ে খুব ভালোভাবে লেগে যায়। আর তারপর ওইটিকে শুকানো হয়, আর শুকানোর পরে ওইটিকে পুনরায় ওই লেটেক্সের মধ্যে ডুবানো হয়। সঠিক অ্যামাউন্টে গাঢ় হওয়ার পরে ওইটিকে আগে পাঠানো হয়। আর এটির থিকনেস মানে মোটাপান আলাদা আলাদা ব্র্যান্ডের অনুসারে পরিবর্তন হতে থাকে। এবার একটি রোলার এর এন্ডের উপর দিয়ে এটিকে একটু আস্তে আস্তে রোল করে দেয় যেন এটিকে ধরতে খুবই সহজ হয়। আর তারপর এটিকে ড্রায়ারের সাহায্যে বের করা হয়, আর যেটিকে ওই জায়গায় শুকিয়ে দেয় আর ইলাস্টিক তৈরি করে দেয়। আর ওয়াটার জেটের সাহায্যে এটিকে বের করানো হয়। আর এই কোম্পানি 1 ঘন্টার মধ্যে 80,000 পিসেস তৈরি করে ফেলে কন্ডমের পিস। আর তারপরে ওইটিকে ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে 60 মিনিট পর্যন্ত ধোয়া হয়। আর এটিকে পুনরায় টেস্টও করা হয়, আর টেস্টিংয়ে এর মধ্যে হাওয়া ভরা হয়। আর এটি ফোটার আগে 80 লিটার হাওয়া নিজের মধ্যে ভরতে পারে। আর তারপরে ওটির লিক্স চেক করা হয়, আর এর জন্য তার মধ্যে জলও ভরা হয়। আর ঠিক এরকম ভাবে প্রত্যেকটি পিস চেক করা হয়। মেশিন ছোট থেকে ছোট হলেও খুব দ্রুত গতিতে ডিটেক্ট করে নেয়। এই 7টি টেস্ট পাস করে নিলে তারপরে গিয়ে এটিকে প্যাকিং করার জন্য আগে পাঠানো হয়। ইন্টারফেস সিলিকন অয়েল এর মধ্যে লাগানো হয় আর রোল করে কনভেয়ার বেল্টে দিয়ে দেওয়া হয়। আর তারপরে ওইটিকে স্পেশাল ধরনের পেপারে প্যাক করা হয়। আর এই সময় ইনফেকশনটি আরও কম করার জন্য ওর ভিতরে মোটেই হাত দেওয়া হয় না। আর তারপরে এই কন্ডমগুলি ব্র্যান্ডের বক্সের মধ্যে ভরা হয়। তাহলে বন্ধুরা, কারখানায় কিভাবে কন্ডম তৈরি করা হয় জেনে কেমন অনুভব করছেন আপনি আমাদের কমেন্ট করে জানান। এবং হ্যাঁ, একটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। নম্বর 5-এ রয়েছে ডিম। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে যত সময় পর্যন্ত মুরগি না হয় তত সময় পর্যন্ত ডিমের মধ্যে ওই স্কিনটি হয় না। আর বাইরে দিয়ে ডিমের কালার যাই হোক নাকি, সেটা সাদা হোক বা ব্রাউন, ভিতরের মধ্যে সব ডিমই একই ধরনের হয়। তাহলে আসুন আমরা জানি যে আসলে এটিকে কিভাবে ফ্যাক্টরিতে তৈরি করা হয়। যখন মুরগি 19 সপ্তাহ হয়ে যায় তখন ওই মুরগিগুলিকে ফ্যাক্টরির মধ্যে নিয়ে যাওয়া হয়, যার মধ্যে সে ডিম দিতে শুরু করে দেয়। এই জায়গায় টেম্পারেচার এবং লাইটটিকে মেনটেন করা হয় খুব ভালোভাবে যেন মুরগি সবসময়ের জন্য হেলদি থাকে আর ডিমের কোয়ালিটি ভালো থাকে। এই মুরগিগুলিকে দিনে 3 বার খাবার দেওয়া হয়। এদের খাবারের মধ্যে আলাদা আলাদা ধরনের জিনিস হয়, যেমন গম, চাউল, সয়াবিন, যেটিকে এদেরকে মানে এই মুরগিদের ভালো প্রোটিন প্রোভাইড করে। এই মুরগি জন পান করার জন্য নজেল ব্যবহার করে, যেটি এই মুরগির কেসের মধ্যেই থাকে। প্রত্যেকটি মুরগি বছরের মধ্যে কম করে 300 ডিম দেয়। এই মুরগিদের কেসের উপরে এক ধরনের ঢালান থাকে, যেটি এই ডিমগুলিকে অটোমেটিক্যালি কনভেয়ার বেল্টের মধ্যে নিয়ে যায়। আর এই ডিমগুলিকে বড় কনভেয়ার বেল্টের মধ্যে দিয়ে দেওয়া হয়, যেটিকে ওই জায়গায় প্যাকিং করার জন্য আগে পাঠানো হয়। আর খারাপ ডিমগুলিকে পাশে সেটাই করা হয়। তারপরে অটোমেটিক মেশিন এই ডিমগুলিকে প্লাস্টিক ট্রেসের মধ্যে ট্রান্সফার করে দেয়। আর তারপরে ওইটিকে অন্য কনভেয়ার বেল্টে দিয়ে দেওয়া হয়, যেটি এই ডিমগুলির কোয়ালিটি চেক করে। কম কোয়ালিটি বা খারাপ ডিমগুলিকে বাইরে বের করে অন্য জিনিসের মধ্যে ব্যবহার করা হয়, যেমন হচ্ছে শ্যাম্পু। সর্বপ্রথম একটি সক্ষম পাম্প এই ডিমগুলিকে উঠিয়ে কনভেয়ার বেল্টের মধ্যে দিয়ে দেয়, আর এগুলিকে ড্রাইভের মধ্যে কিছু সময়ের জন্য শুকানো হয়। আর তারপরে এগুলিকে ব্রাইট লাইটের উপর দিয়ে নিয়ে যাওয়া হয়। আর তারপরে ওই জায়গায় কাজ করা লোকেরা ভেঙে যাওয়া বা খারাপ ডিমগুলিকে পাশে সাইড করে দেয়। এবার দ্বিতীয় মেশিন মেটাল বল দিয়ে এগুলি ট্যাপ করে, যেটি এই ডিমগুলির শেলসটির শক্ত পরীক্ষণ করে। আর তারপরে তার উপরে সিরিয়াল নাম্বারও প্রিন্ট করা হয়, যেটি তাদের এক্সপায়ারি ডেটটি ব্যাখ্যা করে। আর তারপরে এই ডিমগুলিকে ট্রেসের মধ্যে ভরে পাঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা,
আজকের শাউট আউটের প্রথম উইনার হচ্ছে ওম প্রকাশ মেহরা। উনি বলে যে আপনি আমাদের নলেজগুলিকে অনেক বেশি বড় করে আরও বেশি ভালো ওয়ার্ক করছেন। ইউ আর ডুইং সাচ এ গ্রেট ওয়ার্ক। আপনি আমাদের নলেজের সঙ্গে সঙ্গে নিজের নলেজটিও অনেক বেশি বড় বাড়াচ্ছেন। আমাদের এ থেকে অনেক কিছু শিক্ষা পাই। দ্বিতীয় শাউট আউটের উইনার হচ্ছে রাঠি মিনু। ইনি বলছেন যে আপনার ভিডিও খুবই ইউনিক হয় স্যার। যেসব জিনিসের বিষয় আমরা শুধুমাত্র চিন্তা করতে পারি যে কিভাবে এগুলি তৈরি হয়, সেটিকে আপনি আমাদের সামনে অটোমেটিক্যালি তৈরি করে নিয়ে আসছেন। সাচ এ গ্রেট ওয়ার্ক। হ্যাঁ বন্ধুরা, রাখে যে আপনার কমেন্ট পড়েও আমাদের খুব ভালো লেগেছে। আর শেষ শাউট আউটের উইনার হচ্ছে সালোনি আব্বাজি। বন্ধুরা, নতুন দর্শকরা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি ক্লিক করে নিন। আমি আবার আসবো একটি নতুন তথ্যের সঙ্গে। তত সময় পর্যন্ত সুস্থ থাকুন, সুখে থাকুন। ধন্যবাদ।